হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। আজকে আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হলো, তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি ঝাড়গ্রাম কনক দুর্গা মন্দির পুজো দিতে। দেখতে দেখতে একটা বছর বিয়ের কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মনে হয় যেন এই কদিন আগেই বিয়েটা হলো। তোমরাও আশীর্বাদ করো যেন আমরা সুখে দুঃখে দুজন দুজনের পাশে সারাটা জীবন এইভাবেই থাকতে পারি। তো দেখো, আমরা মন্দিরে চলে এসেছি গাড়ি পার্কিং করে। এটা একটা ভুল রাস্তায় চলে এসেছিলাম, এদিকে মন্দিরটা নয়, আমরা ভুল করে এই রাস্তাটায় চলে এসেছিলাম। দিয়ে একজনকে জিজ্ঞাসা করে এখন ঠিক রাস্তায় দেখো এসেছি। এদিকেই মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আমরা এই প্রথমবার এলাম। আজকে যেহেতু শনিবার তাই জন্য প্রচুর ভিড়, অনেকক্ষণ লাইন দেওয়ার পর পুজো দিতে পেরেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।